আজ কি হয়েছে জানো? কি হয়েছে বলো। আজ আমি আমার ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। তো কি হয়েছে? রেস্টুরেন্ট থেকে আসার সময় একজন মানুষকে দেখছি অন্য একটা মানুষের হাত ধরে রাস্তা পার হচ্ছিল। এমন সময় রাস্তা দিয়ে দ্রুত গতিতে একটা লোকাল বাস এসে ওদের উপর দিয়ে চলে যায়। ও মা, বলো কি? তো তুমি তাদের হাসপাতালে নিতে সাহায্য করনি? হ্যাঁ, করেছি তো, করব না কেন? মানুষগুলোর প্রতি আমার অনেক মায়া হয়েছে। ওরা এসেছে গ্রাম থেকে এইখানে ওদের আত্মীয়র বাসায়। আহারে, আমাদের দেশের ট্রাফিক অবস্থা এতটাই খারাপ, কি বলবো আর। তো ওরা এখন কেমন আছে? ওদের অবস্থা এখন অনেক ক্রিটিক্যাল। তুমি বাবা সাবধানে চলাফেরা করিও। মা, ভীষণ খিদে লাগছে, কিছু খেতে দাও। ওকে, ফ্রেশ হয়ে আসো, আমি টেবিলে খাবার রাখছি। আজ কি আয়োজন করেছো? টেবিলে বসে দেখো কি আয়োজন করেছি। ওকে। মা, তাড়াতাড়ি আনো, আমার আর সহ্য হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়া করিও না। মা, বাবা কবে আসবে? জানি না, অফিসের কাজে ইউএসএ দিয়েছিল। সেই কখন যে দিয়েছে, এখনো আসার সময় হয় নাই। ওকে, আমি বলবো তোমার বাবাকে তাড়াতাড়ি চলে আসতে। এখন খেয়ে নাও। গুড নাইট বাবা। গুড নাইট মা।